একদিন একটি ছোট্ট বিড়াল রাস্তায় হাঁটছিল, লেজ দুলিয়ে খুব আনন্দে। হঠাৎ সে সামনে থাকা গর্তটা দেখতে পেল না। ঝপাস করে কাদা জলে পড়ে গেল। সারা গা ময়লা হয়ে গেল, মুখটা কুঁচকে গেল। তারপর ধীরে ধীরে উঠে মিয়াও করে রাগ দেখিয়ে পাশে থাকা দেওয়ালে গিয়ে গা ঝাড়ল আর ঠিক করল এবার থেকে হাঁটার আগে রাস্তা ভালো করে দেখবে।